ভাই নোবো নোবো নোবো। সামিউল, এই সামিউল, হ্যাঁ হ্যাঁ নাম্বার টু, সামিউল, হ্যাঁ হ্যাঁ। নাম্বার টু ভাই ড্রেসটা ওই ভাই নাম্বার ড্রেস, 1 আর নাম্বার 3 মাইক বন্ধ করে দাও ভাই। ভাই ড্রেসটা দেন। নাম্বার টু, নাম্বার টু। ও, এই সামিউল, কথা শোনো না। হ্যাঁ হ্যাঁ বলতেছি তো। এই নাম্বার 3 মাইক বন্ধ করে দাও ভাই। আর স্ট্রিম করে গালি দিলে সমস্যা, বুঝো নাই? আমরা আবার গালিটা দিয়ে আবার মুখ দাও, বুঝছো? Okay. ও স্ট্রিম করে মাইক তো, হ্যাঁ ভাই, উনি তো একটা আমাদের কথা বন্ধ শুনবে করে, বাট আমরা না হয় শুনবো না। তুমি বন্ধ করে দাও মাইক। আচ্ছা কথা বন্ধ হয়েছে। ওয়ান স্কোর টু সোলো। যাইতেছে ওইদিকে একটা খানা নাই যাইতেছে। সামিউল, আমি বটে তো দমেছি মিয়া। এটাকে ম্যাচে বটের তো মরলাম। আমার এখন মেজাজ গরম হয়ে যায় বুঝছেন, নাইমা কোনো গান পাওয়া যায় না। এই যে নাইমের নামলা কোনো গান নেই। শর্ট গান বলে গান। Help! Bring up voice Bring up chat. voice chat. নিমেছে নিমেছে। No. No. জি ভাই, এটা তো নাই, এই মুসি নাই। কিছু একটা ই দেন, আপনাকে একটা মেসেজ করে দেবে, রিং অফ ভয়েস চ্যাট। আমাদের তো নাই ভাই, এ দিতেছে আমার পিচ্ছিরা। রে ভাই করতে মারলো, কোনো মার খুব দেখতেছি না, বুঝলাম না। এ ভাই করতে মারলো আমারে, ভাই হেল্প মারছে ভাই। কোনো মারে। এক নাম্বার এত দূরে কেন? করতে মারতেছে দেখতেছি তো না। দেখছি দেখছি সারাই দেখছি। একটা নিচে আছে ভাই, একটা নিচে আছে, হ্যাঁ ওই যে বরাবর একটা নিচে একটা উপরে। আমার ব্যাগে ফ্লার গানও ছিল, ওই যে উপরে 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 একটা উপরে। হুম, আমার ব্যাগে ফ্লার গানও ছিল ভাই। বড় দিদি জল, ওই জুজুজি গান গান। ডান মারছে সাইড, কি ডান মারছে সাইড, নিচে নিচে ডান সাইডে, নিচে ডান সাইডে। ইয়েস ইয়েস ইয়েস, তুই যে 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 যে
Enemies ahead! নাইস। একটা নক। কেউ কি ব্যাকআপ দিতে পারেন পিছন থেকে? একজন ব্যাকআপ দেন। হ্যালো, Enemies ahead! শেষ। শেষ। ভাই এইটা তো আমার ফ্লার গান আছে। এটাতে না মেরে দেন। ওই বক্সে ফ্লার গান আছে, ওই বক্সে না। Excellent work! Simon, give me the 6x. ভাই ওই বক্সে 6x হইতে পারে। আমার বক্স 6x টা দাও। Thanks. ভাই ফ্লার মেরে দেন, ফ্লার পাইলে। ফ্ল্যার পাইছি। আছে, এখানে আছে। ভাই অম পাইলে আমার। Groza is mine, as always. সবাই বক্স খেলে। Okay, তোমার চ্যাটটাও দেবো না। আমারে কিছু দিবেন না ভাই? হ্যাঁ ভাই, অবশ্যই দেবো। লাইক দেবো, লাইক। ফ্রিতে লাইক দেওয়া হবে। হ্যাঁ। লেভেল তুই যদি আটকে যায়। M20 করবো। বাহ বাহ। যা। যেটা বলতেছিলাম। নাইস। ভালো একটা জায়গা মারছেন। লেভেল 3 বি excellent এখানে আছে। work! Enemies ahead! লেভেল 3 ব্যাগ আছে এখানে। না, দূর থেকে দেখা যাবে যে ফ্ল্যাট যায় মারছে। বোম মেরেও বের করা যাবে না। অসম্ভব। বোম নিচে পড়ছে। টাইম নিয়ে মারেন। আরো যাবে না তো। কারোই কিছু হলো না। কষ্ট। Like imagination Paris. You the foolish, give minute. You can't do this. You are a little kid. Well, পারলেট দে।
আরো দুজনকে লাগতেছেন নাকি আগে? গার্গার মারছে নাকি আর কেউ? আবার হুম। মারছে। এই টাইমে নামে আসার যেটাই হোক। আপনি তাই এসে বলছে। ভাই দেখাও ভাই ওনাদের কিছু ফার্স্ট এড দেন। ভাই কয় নাম্বার? ভাই 3 নাম্বার। আমার থেকে কিছু পাইব না। আমার তো একটা ফার্স্ট এড আছে, একটা ড্রিঙ্ক, একটা পেন কিলার। ভাই ফার্স্ট এড থাকলে দেন। ম্যাট কিলার। I got supplies. ঠিক আছে 6 বা 8 স্পেলে দেন তো। ও বোম মারতেছে। না না আমার ছেলে ব্রেস ক্যাম্প করতে পারতাম। ভাই, ভাই ব্রিজ ক্যাম্পে যান। যাবো না ভাই, হেরে কন আর কোথায় দুনিয়া চলবো। বইয়ে থাকুন। একজন গাড়ি নেন ভাই, গাড়ি নিয়ে চলে যান ব্রিজ ক্যাম্প। I got supplies. হেরে কন ভাই, হ্যাঁ তুই স্ট্রিমার মানো, হ্যাঁ গিয়ে ব্রিচিয়াম করতে একা একা কিল গুলো পাইবো।
এখনো কি নামানোর চেষ্টা? ড্রপ করে পড়ছে, ড্রপে যান, ড্রপ সামনেই। Enemies ahead! Enemies ahead! আমাদের কিন্তু গাড়িও নেই। নামেন নামেন। দুশো বিশে নাম্বার টু ওয়েট, নাম্বার টু ওয়েট। দেখ, গাড়ি নিতে যেতেছে, গাড়ি নিতে যেতেছে ভাই, গাড়ি নিতে যেতেছে। গুলিটা করলো কে? গাড়ি গুলিটা করলো কে? নিশ্চয়। মিস ফায়ারের লেখান আসে। কেন করো? ওই কি তোমার আবার গুলি করছে সামন? হুম। কিছু মনে করো না, ছোট ভাই তো, সমস্যা নেই। পরিচিত নাকি? পরিচিত মনে করো, ছোট ভাই, কিছু করো না, থাক। আর গাড়িতে মোটরসাইকেল পছন্দ হইলে ড্রাইভ নিতে চাই শুধু। টাইপ নেক সেটা বলা যায়, কিন্তু গুলি করে তো না না। মাইক যে বন্ধ করে রাখছে ওর, এর লিগা। এনিমি। ওহো ওহো, ফ্লেয়ার চালাইছে ওরা। ভাই বাম সাইডে নেমে আসছে, বাম সাইডে নেমে আসছে ভাই, স্নাইপিং করেন, স্নাইপিং। বাম সাইড আবার কই? স্কাউট কিন্তু একটা ছিল। হুম, গাড়ি পিছিয়ে ল্যাগ আছে। ল্যাগ করতেছে, ল্যাগ আন কি করতেছে। কইছে? হুম, মাইক বন্ধ কইরা রাখছেন, রাখলে কেমনে কো? আলা বুঝ, তুই যেদিন ওই যে ভাই ডান সাইডে, ভাই ডান সাইডে, ডান সাইডে, ভাই ডান সাইডে, ডান সাইডে, ওই ভাই বাম সাইডে। কয় নম্বরে বলেন? ওই যে বরাবর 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 বরাবর। Enemies ahead! এই স্কোপ এবারে থাকলে দিতে স্কোপ হবে। নাই, চুপ কর। নিজেরাই বহুত কষ্ট চলতেছে।
পরে স্কোপ দিতে বুঝতারা তুই ওই দিন যেদিন আঙ্গ মাইকটা বন্ধ করছিস ওই দিন কেমন লাগছে আঙ্গ নাইস নাইস। নাইস কাম টু রিভাইভ মি আরেকটা আছে আরেকটা আছে আরেকটা আছে। আয় আর নিচে Done. আর নিচে আর নিচে ডান ডান আর ডান ডান নিচে ডান ডান। স্কোয়াড শেষ। পাল হ্যাঁ স্মোক না করলে ভাল লাগে না তোর একটা পাইলে গেছে M24 আছে। সিক্স পেলে বললেন তো। এ অন্য কথা হচ্ছে না গ্রালা মাইক অন করছি আম লইছি এলাকাইছি M24 ছড়াছড়ি। এবার 6x নাই 4x 6x হ্যাঁ কি 6x বা 8x। No, no. এই ম্যানে 6x আছে দেখো নাই কোন আমার কাছে আছে কানে গেছে আমার জোনের বাইরে আমরা ওই কিল গাড়ি সামনে আছে আমার সাইকেল। আমার চারটা নাম্বার নাম্বার 3 কিল গাড়ি কয়টা গাড়ি কোন গাড়ি গাড়ি। নাম্বার 3 কিল কয়টা কোন ভাই দুইটা। দেখছেন ভাই আমি যে মিশে আতা কয় খালি বলা মিথ্যুক ভাই ওই গাড়িটা নেন, সামনে একটা গাড়ি আছে, ডান সাইডে একটা গাড়ি আছে ওইটা নেন। ওই যে বাম সোজাই বরাবর। ওয়া এই বাইন চতুরে আমি খাইছি স্কোয়াড আছে ওইটা এখানে। স্কোয়াড থাকবো না একটাই থাকবো। কি রে এটা আবার গ্লিচ ঠিক আছে না আমরা তো পাহাড়টা যেতে পারতাম। আমার পাহাড়টা যেতে পারতাম লাইকিং। দেখছি ওই Help! I'm really sorry. এইটারই আমার লেগ এইটাই আমার লেগ অটোমেটিক ফায়ার হওয়া শুরু হয়েছে ইজি ম্যাচটা শেষ। আমি রিপোর্ট করো না আবার রিপোর্ট করো না
না রিপোর্ট করে নেই, Excellent রিপোর্ট না work. করলে হয়ে যাব, রিপোর্ট না করলে হয়ে যাব। হইব না আর না আমার একটা ফ্রেন্ড আমি মারছিলাম না, ক্যান্সেল দিছিলাম। ক্যান্সেল আমার দিলা একটা কেন? আমার একটা ফ্রেন্ড রে ইয়া দিছিলাম কিনা বলে, আরে মানে গাড়িটা ব্রাশ ফেলেছিলাম। আমার একটা ফ্রেন্ড ডাইরেক্ট অটোমেটিক ফায়ার হওয়া কিল শুরু করে হয়েছে। ফেলছিলাম, কিল করে ফেলছিলাম বলতে মানে গেমসটা খেলতাম না তো, যার কারণে আমি ইয়া করে লেছিলাম বুঝছেন। ফয়দা আমার দিয়ে 20 কেটে গেছে গা। ভাই ওকে করছে রিপোর্ট ভাই, করে এটা নাই। আপনার কাছে রিপোর্ট করে না তো, এটা ওকে রুমে চাপ দিলে হয়ে যাবো। Enemies ahead. এটা একটা দেখছিলাম এই জায়গায়। ঠিক করছে কিন্তু আপনার সামনে যায় না। ফাইট কঠিন ফাইট হয়ে যাচ্ছে। উপরে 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 এত ওপেন যাওয়াটা ঠিক হচ্ছে না। ওপেন যাওয়া ঠিক হচ্ছে না, ওপেন যাওয়া ঠিক হচ্ছে না। ভাই কোন দিকে তো আমার কিছু কর। বললাম না ওপেন যাওয়াটা ঠিক হয়ে যাচ্ছে না। Enemies ahead. ভাই একটাই আছে। Enemies ভাই ahead. নাম্বার 3, তাদের তো পিছনে ভাই নাম্বার 3 এখানে যান, ভাই নাম্বার 3 এখানে, একটাই আছে। ভাই নাম্বার 3 এখানে একটা আছে। Just one. Enemies ahead. এতক্ষণে ভাই আরে বাবা এই যে নাইস বাহ, নাইস বাহ। নাইস ভাই, 8টা কিল মাস্টার। নাইস নাইস। मेरे परिवार से भी दूर हम मेरे को भी जीत पाएंगे না आपके पास